হ্যালো ভিউয়ার্স, ওয়েলকাম টু আওয়ার নিউ ভিডিও। আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে ল্যাপটপের স্ক্রিনে ফ্লাইং বার্ড সেট করা যায়। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমরা সফটওয়্যারটিকে আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে ডাউনলোড করে নিব। আমরা সফটওয়্যার ফাইলটিকে অলরেডি ডাউনলোড করে রেখেছি। যেহেতু ফাইলটি জিপ করা আছে, তাই প্রথমে এটিকে আনজিপ করে নিব। এখন ফাইলটিতে প্রবেশ করে পাখিটির উপরে ডাবল ক্লিক করব। এই যে বন্ধুরা, আমাদের মনিটরে একটি পাখি চলে এসেছে। পাখিটি এখন নিজের সুবিধা মতো করে মনিটরে উড়ে বেড়াচ্ছে। এখন যদি আমরা আমাদের পাখির সংখ্যাকে বাড়িয়ে নিতে চাই, তাহলে ফাইলটিকে ওপেন করে যতগুলো পাখি প্রয়োজন ততবার ডাবল ক্লিক করে নিব। আমরা মোট 6টি পাখি নিয়ে নিয়েছি। পাখিগুলো এখন যে যার মতো করে মনিটরে খেলা করছে। কখনো এরা উড়বে, মাছ ধরবে, বসে থাকবে, অর্থাৎ নিজেদের মতো করে এরা অবস্থান করবে। এছাড়াও পাখিগুলোকে আমরা চাইলে ধরে নিয়ন্ত্রণ করতে পারবো। পাখিকে ধরতে কার্সারটিকে পাখির কাছে নিয়ে মাউস বাটনে ক্লিক করে ধরে রাখতে হবে। ক্লিক করে থাকা অবস্থায় এটিকে যে কোনো স্থানে স্থানান্তর করে নেওয়া যাবে। আবার মাউস বাটনটি ছেড়ে দিলে এটি উড়ে চলে যাবে। এখন আমরা আমাদের নোটিফিকেশনে গিয়ে সেখান থেকে দেখতে পারবো মোট কয়টি পাখি আছে। এছাড়াও যদি আমরা পাখির সংখ্যা কমাতে চাই, তবে পাখির উপরে ক্লিক করলে নিচের যে চাইনিজ অপশনটি দেখাবে সেটিতে ক্লিক করলে পাখিটি রিমুভ হয়ে যাবে। একইভাবে আমরা যতগুলো খুশি কমিয়ে নিতে পারবো। এখন আমাদের মনিটরে 4টি পাখি আছে। তো এভাবে আমরা আমাদের অবসর সময় মনিটরে পাখিগুলোকে এনে একে ধরে এর সাথে খেলা সহ ন্যাচারাল একটা অনুভূতি তৈরি করতে পারি, যা আমাদের মনিটরকে কিছুটা এক্সেপশনাল লুকিং এনে দিতে পারে। সো এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি ভিডিওটি তোমাদের ভালোই লেগেছে। যদি ভালো লেগেই থাকে, ভিডিওতে একটা লাইক দেবে, কমেন্ট করে জানাবে কেমন লাগলো, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। টিল দেন, টেক কেয়ার।